নমস্কার, নতুন আলোর দেশ সঞ্চিতা এই চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি সঞ্চিতা আবার কচি কাচাদের নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। দেখুন আজকে ওদের কিভাবে এবিসিডি শেখাই আর ওরা কতটা আনন্দ করে এবিসিডি শেখে সেটা আপনারা দেখে নিন। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, করে বাচ্চাদের আর আমাদেরকে উৎসাহিত করবেন। তো কি শিখবো আজকে? এবিসিডি, তাই তো? চলো তাহলে এবিসিডি শুরু করি, গানে গানে করি। হ্যাঁ, এ বি সি ডি ই এফ জি এইচ আই জে কে এল এম এন ও পি। এ বি সি ডি ই এফ জি এইচ আই জে কে এল এম এন ও পি। আচ্ছা ঠিক আছে, তাহলে ভিডিওটা এখানে রাখি। হ্যাঁ ঠিক আছে, নমস্কার। তাহলে আজকে আমাদের ভিডিও এইটুকুই। আপনারা ওদেরকে অনেক ভালোবাসা দেবেন, আপনারা ওদেরকে মানে মন থেকে আশীর্বাদ করবেন যেন ওরা বড় হয়ে অনেক বড় হতে পারে, অনেক ভালো মানুষ হতে পারে। তো আজকে তাহলে এইটুকুই, বিদায় নিলাম।